नमस्कार बंधुरा आज के निये एसेछि तोमादेर जोन्नो एकटा रेसिपि और सेटा तो होच्छे मटन बिरियानी। आमी जेइभावे बानाई सेइभावेई तोमादेर साथे शेयार करछि। तो प्रथमेई देखो गरम जलेर मध्य दिये दिलाम सादा तेल और अल्प एकटु नुन परिमाण मतो दिते होबे, दिये एकटु दिये दिलाम होच्छे पातिलेबुर रस। एरपर दिये देबो এই যে গোটা যে গরম মশলা হয় আর ওর সাথে একটুখানি মৌরি সব রকমের মিশিয়ে একটা পুটলির মধ্যে পাকিয়ে সেটাকে জলের মধ্যে দিয়ে দেবো, যাতে যেহেতু এটাতে ভাত হবে তো যাতে পুরো ভাতের মধ্যে ছড়িয়ে না যায়। মুখে লাগলে ভালো লাগে না বিরিয়ানি খেতে খেতে, মুখের মধ্যে এলাচ পড়ে বা লবঙ্গ পড়ে। তো মরিচ জিরে সব কিছুই আছে এটার মধ্যে। তো এটা দিয়ে দেওয়ার পরে এই যে জলের মধ্যে এটাকে ফুটতে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এই যে দেখো ফুটেও গেছে। এবার ফুটে যাওয়ার পর এটাকে আমরা তুলে নেব। দেখো একদম জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই যে এটাকে তুলে রেখে দিলাম। এরপর দিয়ে দেবো হচ্ছে যে ভিজিয়ে যে চালটা রেখেছিলাম, এটা হচ্ছে বাঁশকাঠি রাইস করতে পারো বা আমি দাওয়াত দিয়ে করেছি, দাওয়াতে ভালো হয় খেতে। তো এই যে এবার দেখো সাদা তেল আর অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। এবার এটা গরম হওয়ার পরে এবার পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আমি বেরেস্তা করব, তো বেরেস্তা আমি পুরোটাই করব না, আমি অল্প একটু তুলে রেখে দেবো, যেটা আমি ভাতের সাথে অল্প একটু দেবো যখন আমরা লেয়ারিং করব। আর বাকিটাতে দিয়ে দেবো হচ্ছে জল। এই যে দেখো জল দিয়ে দিলাম। আমি এই স্টাইলে বিরিয়ানি করি, আর এটা করলে না অনেকটা দোকানের মতোও খেতে হয়। তো তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, এটা খুবই ভালো একটা রেসিপি। আর এটাতে আমি কোনো রকমের কিছু কালার বা কিছু ইউজ করিনি। তো দেখো মাটনের পিসগুলো দেখো একদম একটু বড় বড়ই রাখতে হবে, যেহেতু বিরিয়ানি করছি তো এরকমই রেখেছি বড় বড়। এই যে দেখো এবার দিয়ে দিলাম। দেওয়ার পর এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। আমি বেশ অনেক কটা দিয়েছি, কারণ কি লঙ্কাগুলো অতটা ঝাল হয় না। তো এবার আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ওই 15 মিনিট মতো। এরপরে দেখো গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, সেগুলোকে এবার দিয়ে দেবো। তারপর তেজপাতা, নুন, আর এরপরে দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আমার পুরো বিরিয়ানিটার কালারই কিন্তু এটার ওপরই ডিপেন্ড করবে, কেন কি আমি আলাদা করে আর কোনো কিছু কালার অ্যাড করি না। তো এরপরে দিয়ে দেবো জল, মাংসটা যাতে ডুবে যায় ওরকম জল দেবে। জল দেওয়ার পরে এই যে ফুটছে দেখো, তো আমি ঢাকা দিয়ে দেবো প্রায় ওই আবার 15-20 মিনিট মতো। যখন 60% মতো হয়ে যাবে বুঝবে, তখনই কিন্তু টক দইটা দেবে। তার আগে যদি দিয়ে দাও না, মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে না। তো দেখো টক দই দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একটু মিক্স করে নেওয়ার পর দইটাকে একদম ভালোভাবে, আর যখন দইটা দেবে না তখন একদম গ্যাসের আঁচটা একদম স্লো করে দেবে বা বন্ধ করেও দিতে পারো, নয়তো দইটা কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এরপরে ঢাকা দিয়ে আরও 15-20 মিনিট মতো করব, মাংস যাতে আমাদের 80% মতো হয়ে যায়। আর এখান থেকে আমরা একটুখানি ওই মাটনের যে একটা তেল বেরোয় না, চর্বি যেটা বলে, তো সেটা একটু তুলে নেব অল্প করে। সেটা দেখাচ্ছি কী কাজে লাগে। তো অল্প একটু তুলে নেব। এই যে দেখো আর একটা পাশের একটা কড়াইতে আবার তেল গরম করতে বসিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আলু। বিরিয়ানি তো আলু ছাড়া জমেই না। আর এরপরে যে তেলটা যে তুললাম মাংস থেকে চর্বির, তো ওটা দিয়ে দেবো। তাহলে কি বলো তো, এটা দিলে না আলুর মধ্যে ওই ফ্লেভারটা চলে আসে। এই যে ভালো করে একটু এগুলো ভেজে নেব। এবার অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। হলুদের পরে একটু নুন। এরপরে মাটনগুলো তো হয়েই গেছে, আমরা এগুলোকে আলাদা করে দেবো গ্রেভির থেকে। সব কটাই যে তুলে নেওয়া হয়ে গেছে আমার। তুলে নেওয়ার পরে গ্রেভিটাকে আমরা এরকমভাবে ছেঁকে নেবো। এটা কিন্তু একটা অনেক ইম্পর্টেন্ট পার্ট। যদি আমরা এটাকে ছেঁকে না নিই, তাহলে একটা স্মুথ যে ব্যাপারটা যেটা আমরা দোকানে বিরিয়ানিতে খাই, সেই জিনিসটা কিন্তু আসে না। আর এই ছেঁকে নেওয়ার পরে যেই গ্রেভি মতো থাকবে, এটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। পরে যখন তোমরা আবার কোনো ননভেজ রেসিপি করবে, তো তোমরা কিন্তু এই বাড়তি যে জিনিসটা রয়ে গেল, ঠিক আছে, তো সেটা কিন্তু তোমরা ইউজ করে নিতে পারো।
তো আলু ভাজা হয়ে গেছে। এবার ওই গ্রেভিটার মধ্যে যেটা ছেঁকে নিলাম ওটার মধ্যে দুধ দিয়ে দিলাম আর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। ঠিক আছে, ওটা আমাদের গোটা গরম মশলা গুঁড়ো করে রাখা থাকে, বিরিয়ানি যে গোটা মশলা হয়। তো গোলাপ জল, কেওড়া জল দেওয়া হলো। এবার দেখো জলের মধ্যে আমি কেশর গুলেছি আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মিঠা আতর। এবার ভালো করে মিক্স করে নিলাম মশলাটাকে। এই যে দেখো ভালো করে মিক্স হয়ে গেছে। তো এবার দেখো আমি সাজাবো লেয়ারিংটা। তো প্রথমে আমি ঘি লাগিয়ে দিয়েছি, তার উপরে তেজপাতা দিয়েছি যাতে তলাতে লেগে না যায়। তো তোমরা এই প্রসেসটা ফলো করতে পারো, এটা খুবই ভালো। তো এর ওপরে দিয়ে দিলাম মাটন। মাটন যেহেতু চিকেনের মতো অতটা তাড়াতাড়ি গলে যায় না, তো তার জন্য আমরা মাটনটাকে নিচেই দেবো। এরপরে সেই যে পেঁয়াজ তুলে রেখেছিলাম বেরেস্তা, ওইটা দিয়ে দিলাম। আলু বোখরা খেতে তো আমার খুব ভালোবাসি, এর জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক দিয়েছি। তো আমি একটু হাতে করেই ম্যাশ করে দিয়ে দিলাম। এটা কী বলো তো, খোয়া ক্ষীর। এরপরে ওই যে আমরা মিক্সচারটা বানালাম ঝোলের সাথে যেটা, আর মশলা দুধ দিয়ে, তো সেটা দিয়ে দেবো। দেওয়ার পর এবার দিয়ে দেবো হচ্ছে রাইস অল্প করে, যাতে পুরো মাংসগুলো ঢেকে যায় সেই অনুযায়ী দিতে হবে। দেখো একদম ভালোভাবে ঢেকে দেওয়া হয়েছে। এরপরে ওই যে কেশর জল আর মিঠা আতর যেটা ছিল সেটা উপরে আমরা একটু ছিটিয়ে দেবো। এটাই কালার, আমি আলাদা করে যে বিরিয়ানি যে কালার বা কিছু সেটা ইউজ করি না, এটা ওই ঝোলটা দেওয়া হচ্ছে। কেন কি বাড়ির বিরিয়ানি মানে কি, সেটা একদম ভালো হতে হবে, এত কিছু কালার বা ডালডা এইসব না। যতটুকু পরিমাণ দরকার তেল ঘি ততটুকুই, এক্সট্রা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাতেই খেতে ভালো হয়। এরপরে দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে ওই বিরিয়ানি মশলা, এটা তোমরা যে কোনো দোকানেই কিনতে পেয়ে যাবে, বলবে যে গোটা বিরিয়ানির মশলা, তো ওটাকেই তোমরা গুঁড়ো করে রেখে দিতে পারো, যখন যখন বানাবে তখন এটা ইউজ করবে। তো দেখো প্রত্যেকটা লেয়ারিংয়ে আমি ইউজ করছি মশলা, কেশর জল আর ওই যে ঝোলটা ওটার মধ্যে যেহেতু কাশ্মীরি গুঁড়ো লঙ্কার যেই কালারটা আছে তার জন্যই এটা, আমি তার জন্য প্রথমে বলেছিলাম না এই কালারটাই হচ্ছে আমাদের মেইন বিরিয়ানির কালার। তো দেখো এরপর আবার ভাতটা দিয়ে দেবো। ভাতটা দেখো একদম পারফেক্টলি হয়েছে। ভাত কিন্তু মোটামুটি 80% হবে, এরকমই অবস্থায় কিন্তু আমাদেরকে ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। হ্যাঁ, নয়তো বিরিয়ানি হতে হতে একদম নয়তো খিচুড়ি হয়ে যাবে যদি তোমরা পুরোপুরি কুক করে নাও। তো এর ওপর আর একটু দিয়ে দিলাম আলু বোখরা। তো আমি বলেইছি আলু বোখরা আমার খুব ভালো লাগে, তাই আমি বেশি দিয়েছি। তো এরপরে আবার একটু দিয়ে দিলাম হচ্ছে খোয়া ক্ষীর। এটা চাইলে তোমরা না একটু ওই গাজর যেরকমভাবে গ্রেট করো ওরকমভাবে গ্রেট করে নিয়েও দিতে পারো, আমি একটুখানি হাতে করেই কুচো করে একটু দিয়ে দিলাম আর কি। তো এরপরে আবার কেশর জল আর অল্প একটু ওপর থেকে দিয়ে দিলাম সেই যে ঝোল সেইটা দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো আবার অল্প একটু বিরিয়ানির মশলা। তো এরপরে দেখো ঘি দেবো। আমি বেশি ঘি দিই না, আমি অল্পই দিই ওপর থেকে। আবার তোমরা এটা করতে পারো যে ঘিটাকে একটু গলিয়ে নিয়েও দিতে পারো, এটাও করতে পারো, বাট আমার কাছে আর তখন অত টাইম ছিল না বলে আমি এমনি দিয়ে দিয়েছি। তো দেখো এরপর ঢাকা দিয়ে আমরা মোটামুটি আধা ঘন্টা মতো রাখবো, আর ওপর একটা ভারী কিছু চাপা দিয়ে দিলাম। এই যে দেখো তো আমাদের রেডিও হয়ে গেছে। তো রেডি হয়ে যাওয়ার পরে একটু তলা থেকে না ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে, যেহেতু তলাতেই ঝোল আছে মাংস আছে। তো যখন সার্ভ করবে তলা থেকে একটু মিক্স করে নিয়ে, তো দেখো রেডি হয়ে গেছে। তোমরাও করো আর আমাকে জানিও সবাই। টাটা, ভালো থেকো।